আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনে নেব আপনার পাসপোর্টে থাকা পেশা এবং আপনার বর্তমান পেশা যদি আলাদা হয় তাহলে বিভিন্ন দেশের ভিসা আবেদনের সময় কোন পেশা উল্লেখ করবেন এবং কোন ধরনের কাগজপত্র দিবেন। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অথবা ফলো করে আমাদের পাশেই থাকবেন। যদি আপনার পাসপোর্টে থাকা পেশা এবং বর্তমান পেশা আলাদা হয় তাহলে আপনি যে কোনো দেশের ভিসার আবেদনের সময় আপনার বর্তমান যে পেশায় আছেন সেই পেশা উল্লেখ করে ভিসার জন্য আবেদন করবেন এবং পেশা সংক্রান্ত যত কাগজপত্র লাগে সেটা অবশ্যই আপনি বর্তমানে যে পেশাতে আছেন সেই পেশা সংক্রান্ত কাগজপত্র দিয়ে আবেদন করবেন। হতে পারে আপনার পাসপোর্ট করেছিলেন স্টুডেন্ট লাইফে, এখন আপনি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন, তাহলে অবশ্যই ওই বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি সংক্রান্ত কাগজপত্র দিয়েই আবেদন করবেন।